এই যে কতগুলো রেন লিলি ফুটে গেছিলো লাগানোর সাথে সাথে, সেগুলো এখন এই যে নষ্ট হয়ে গেছে ফুলগুলো, এগুলো আমি ছিঁড়ে ফেলে দেবো। আর এখানে আছে রজনীগন্ধা, ঘাসটা কালকে পরিষ্কার করছিলাম কিন্তু আজকে দেখছি আবার এগুলো বেরিয়ে গেছে, আজকে আর জলটা দিলাম না। আর এখানে 3টে রজনীগন্ধা আছে, এখনও আমি লাগিয়েছি। এখানে আছে ছোট্ট পেঁপে গাছ, এটাও নিয়ে এসেছি আমি গ্রামের বাড়ি থেকেই। আমার না দেশি পেঁপে পাকাটা খেতে খুব ভালো লাগে, কাঁচা তো ভালোই লাগে কিন্তু আমার পাকাটাও খেতে বেশি ভালো লাগে, বিদেশিটাও তো ভালো লাগে না, তাই ভাবলাম দেশি পেঁপে একটা নিয়ে আসি চারা বাড়ি থেকে। এখানটা তো একটা চারা লাগিয়েছি পেঁপে, 2খানা চারা লাগানো হয়েছে, পেঁপে সব কিছু লাগিয়েছি। আর পুদিনা গাছ আর থানকুনি লাগাবো না তাই কখনো হয়, এই যেখানে পুদিনা গাছের চারা বাড়ি থেকে লাগিয়ে নিয়ে এসেছিলাম, এটাই লাগিয়ে দিয়েছি এখানটাতে। কত বছর লাগিয়েছিলাম কিন্তু প্রচুর হয়ে যাওয়ায় আমার বর কি হচ্ছে এগুলো সব তুলে দিয়েছিল, তাই আমার ভীষণ ভীষণ রাগ হয়েছিল, তাই এবছর আবার নিয়ে লাগিয়েছি। আর এই যে হচ্ছে থানকুনির চারা, আমি যেটা পাই গাছ আমি নিয়ে এসে বাড়িতে লাগিয়ে দিই, কিন্তু হয়েও যায় খুব সুন্দর। দেখুন অনেকটা ছড়িয়ে গেছে, একটা ডান্টি নিয়ে এসেছিলাম চারিদিকে ছড়িয়ে গেছে কেমন। আর এই যে আমার ধনেপাতা গাছে ফুল ফুটে গেছে, আমি এখান থেকে গোটা গোটা ধনে নেবো বলে সেই জন্য আমি আর এগুলো তুলিনি, খাইনি, সেই জন্য আমি এগুলো চারা মানে ধনে গাছ হতে দিয়েছি, ফুল হয়েছে অনেকটাই।